চলো বন্ধুরা, আজকে আমরা একটি ডালে বসা পাখি এঁকে ফেলি। তো আমরা বৃত্ত দিয়ে শুরু করেছি, কারণ আমরা বৃত্ত দিয়ে পাখি আঁকবো। আমরা যারা অনেকে ছোট রয়েছি, তারা অনেক সময় আঁকতে পারি না, তাদের জন্য কিন্তু এই বৃত্ত দিয়ে পাখি আমরা কিভাবে আঁকতে পারি তা এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। তো এইভাবেও আমরা আঁকতে পারি। এভাবে একটা রেখা দিয়ে নিলাম, এরপর নিচ থেকে একটি চাঁদের মতন করে এঁকে দিই। এভাবে কিন্তু একটি পাখি আঁকা যায়। তো এভাবে একটি পাখি আঁকা দেখিয়ে দিচ্ছি। এরপর যে আমরা পাখা আঁকবো, লেজটিও আমরা এভাবে এঁকে নিব। আচ্ছা, ওটা ডিটেল দিয়ে দেবো। তো আজকে আমরা এই পাখি স্কেচ করব। মার্কার দিয়ে স্কেচটি করছি, তোমরা পেন্সিল দিয়ে করে নেবে তোমাদের খাতায়। তারপরে তোমাদের খাতায় আবার এটি কালার করে নেবে। তো শুরুতে তোমাদের উচিত হবে ড্রয়িংটি দেখে নেওয়া, যে কীভাবে ড্রয়িংটি করা যায়। ড্রয়িং ভালো হলে কালার যেভাবে দেয় না কেন, ছবিটি সুন্দর হয়ে ফুটে উঠবে। শুরুতে তোমাদের মনে রাখতে হবে ড্রয়িং ভালো হতে হবে। এখানে গাছের কিছু ডালের পাতা এঁকে দিচ্ছি। ছোট ছোট বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটি গাছের যে ডাল থাকে, ডালের যে পাতার যে থোকা থাকে, সেই পাতাগুলো এখানে এঁকে দিচ্ছি। পরবর্তীতে এই ডালটি আবার একটু স্কেচ করে দেব, যেহেতু আমরা কালার আজকে করব না। ডালের নিচের অংশ একটু টোন দিয়ে দিচ্ছি। তোমরা পেন্সিল দিয়ে এভাবে টোন দিয়ে দিতে পারো, অথবা কালার করলে নিচের অংশ কালার দিয়ে দিতে পারো। এই পর্যায়ে আমরা পাতাগুলো একটু টোন দিয়ে দেবো, যাতে পাতার যে একটা শেপ বা এই জায়গা আলো ছায়ার যে একটি ব্যাপার, সেটি যেন আমরা ফিল করতে পারি। তোমরা কালার দিয়ে ডার্ক কালার নিচে দেবে, লাইট কালার উপরে দিবে। অর্থাৎ যদি আমরা সবুজ কালার ডার্ক সবুজটা নিচের দিকে দিই, লাইট সবুজটা অথবা ইয়েলো কালারটা উপরে দিতে পারি। এভাবে কিন্তু আমরা পাতার যে অংশ সেগুলো কিন্তু স্কেচ করতে পারি। এবারে ডানাটা, পাখির যে পাখা, সেটা একটু এঁকে দিচ্ছি। পাটা আবার একটু ঠিক করে দিলাম। পুরো গাছের একটি শেপ আমরা এখানে দিয়ে দেব। একটি গাছের ডালে যে পাখি বসে আছে, সেটি এখানে একটু দিয়ে দেব। যাক, পাখনাটা আবার একটু ঠিক করে দিলাম।